হ্যালো গাইস, আমি উজ্জ্বল। আজকে আমি নিয়ে চলে এসেছি ব্লগ 2। আজকে অন্য জিনিস দেখাতে চলেছি। আজকে কোনো রাইডিং ব্লগ থাকছে না। আজকে এই পিছনে যে দেখা যাচ্ছে এই ঘরের ভেতরে ভালো ভালো পাখি আছে, সেগুলো দেখাতে চলেছি। আর চ্যানেলে যদি নতুন হন তো সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো লাইক করুন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এনজয় করুন ভিডিওটা। এদেরকে ঠিক সময় মতন খাবার দিতে হয়। হ্যান্ড টিম এরা আছে, অনেক কথাও শুনে এরা। ঘরে আপাতত আছে এরাই এখন এরকমই ভাবে। এরা আবার বাচ্চা হয়েছে, এর ভেতরে আছে। এখানে আছে সান কনুর। এটা হচ্ছে প্রিন্স, এদেরও বাচ্চা হয়েছে একটা। এই উপরেরটাই একদম বাচ্চাটা, ওই যে দেখা যায়, এটা হচ্ছে বাচ্চাটা। এদেরও 2-3খানা বাচ্চা হয়েছে। আমাকে দেখতে পারবেন কিনা ঠিক জানি না। লাভবার্ড, যেমন বলেছিলাম হ্যান্ড টিম, এরা হাতের সামনে আসবে, হাতের থেকে খাবার খাবে, সেরকমই দেখতে পাচ্ছেন। হাতে আয়, হাতে আয়, শেষ করছিস এখন? হাতে আয়, হাতে আয়, ওটা কামড়ায় না। আয় হাতে, দাদা দাদা। চলে এসেছি এখন ঘরে, চা করছি। আরো একটা জিনিস দেখানোর বাকি আছে। দেখতেই পাচ্ছেন সবাই ঘুমাচ্ছে এখন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও ভালো ভিডিও দেখার জন্য। আর কমেন্ট করবেন অবশ্যই, যদি ভালো লাগে তো ভালো কমেন্ট করবেন, খারাপ লাগে তো খারাপ কমেন্টই করবেন। কিন্তু কমেন্ট করবেন যাতে আমি বুঝতে পারি যে আপনাদের কীরকম লাগছে। তো এই দেখতেই পাচ্ছেন সবাই এখন ঘুমাচ্ছে। ওকে, বাই।